শিশুদের জন্য রাতে শুকনো কাশির ঘরোয়া প্রতিকার কি কি রয়েছে তা নিয়ে আজকের ভিডিওটি দি লাইফ চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। সুতরাং শুরু করা যাক। অনেক বাবা মায়েদের তাদের ছোট সন্তানেরা শুষ্ক কাশিতে ভুগছেন, বিশেষ করে রাতের বেলায় তাদের মোকাবেলা করা কঠিন বলে মনে করেন। সৌভাগ্যবশত আমি যে ঘরোয়া প্রতিকারগুলি বলবো তা আপনার শিশুর জন্য স্বস্তি প্রদান করতে পারে, যাতে আপনি উভয়ই একটি শান্তিপূর্ণ রাতের ঘুম পেতে পারেন। প্রথমে মধুর কথা বলি। মধু একটি প্রাকৃতিক প্রতিকার যা বহু শতাব্দী ধরে কাশি এবং সর্দি নিরাময়ের জন্য ব্যবহৃত হয়ে আসছে। উষ্ণ পানি বা ক্যাফিনবিহীন হার্বাল চায়ের সাথে 1 চা চামচ মধু মিশিয়ে পান করান, যার ফলে আপনার শিশুর গলা প্রশমিত করতে এবং তাদের কাশি কমাতে সাহায্য করবে। মনে রাখবেন, শিশুদের বোটুলিজমের ঝুঁকির কারণে শুধুমাত্র 1 বছরের বেশি বয়সী শিশুদের মধু দেওয়া উচিত। এরপরে আপনার শিশুর ঘরে একটি হিউমিডিফায়ার বা ভেপোরাইজার ব্যবহার করুন। এই দুটি ডিভাইসই বাতাসে আর্দ্রতার মাত্রা বজায় রাখতে সাহায্য করে, যা শুকনো কাশির জন্য উপশম দিতে পারে। ব্যাকটেরিয়া বা ছাঁচের বৃদ্ধি রোধ করতে নিয়মিত হিউমিডিফায়ার বা ভেপোরাইজার পরিষ্কার এবং জীবাণুমুক্ত করতে ভুলবেন না যেন। আরেকটি সহায়ক প্রতিকার হল আপনার শিশুর ঘুমের সময় মাথা উঁচু করা। এটি একটি বালিশ বা ঘূর্ণিতাপ তোয়ালে ক্রিপ গদির নিচে রেখে সামান্য বাঁক তৈরি করে করা যেতে পারে। এই উচ্চতা কাশি কমাতে সাহায্য করতে পারে এবং রাতে আপনার শিশুর শ্বাস নেওয়া সহজ করে তোলে। এই প্রতিকারগুলি ছাড়াও আপনার শিশুর জন্য ধূমপানমুক্ত পরিবেশ বজায় রাখা অপরিহার্য। সেকেন্ড হ্যান্ড ধোঁয়ার এক্সপোজার একটি শুষ্ক কাশিকে মারাত্মকভাবে বাড়িয়ে তুলতে পারে, যা আপনার ছোট্টির জন্য শ্বাস নেওয়া আরও কঠিন করে তোলে। আপনার শিশু এবং তাদের ঘুমানোর জায়গা থেকে সমস্ত ধূমপান দূরে রাখতে ভুলবেন না। কখনো কখনো ঠান্ডা বাতাসের সংস্পর্শে শুষ্ক কাশিও প্রশমিত হতে পারে। যদি আবহাওয়া অনুমতি দেয়, আপনি আপনার শিশুকে কয়েক মিনিটের জন্য বাইরে নিয়ে যাওয়ার চেষ্টা করতে পারেন, যাতে ঠান্ডা বাতাস তার কাশি উপশম করে কিনা। এগুলিকে যথাযথভাবে বান্ডিল করতে ভুলবেন না এবং প্রচণ্ড ঠান্ডা তাপমাত্রায় তাদের প্রকাশ করা এড়ান। শুষ্ক কাশির জন্য আরেকটি পুরানো প্রতিকার হল উষ্ণ, বাষ্পযুক্ত স্নান বা ঝর্ণা ব্যবহার। উষ্ণ বাষ্প শ্লেষ্মা আলগা করতে এবং আপনার শিশুর শুষ্ক কাশির উপশম করতে সাহায্য করতে পারে। গোসলের সময় আপনার শিশুর তত্ত্বাবধান করতে ভুলবেন না এবং তাদের শ্বাসনালীতে জ্বালাতন করতে পারে এমন কোনো তীব্রগন্ধযুক্ত স্নানের পণ্য ব্যবহার করা এড়িয়ে চলুন। আপনি আপনার শিশুর গলা প্রশমিত করতে এবং কাশি কমাতে কিছু উষ্ণ, পরিষ্কার তরল দেওয়ার চেষ্টা করতে পারেন। কিছু ভালো বিকল্পের মধ্যে রয়েছে উষ্ণ জল, নন ক্যাফিনযুক্ত ভেষজ চা বা উষ্ণ ঝোল। আপনার শিশুকে দেওয়ার আগে তরলটিকে নিরাপদ তাপমাত্রায় ঠান্ডা হতে দিতে ভুলবেন না। শুকনো কাশির জন্য আরেকটি দুর্দান্ত ঘরোয়া প্রতিকার হল স্যালাইন নাকের ড্রপ ব্যবহার। এগুলি আপনার শিশুর কাশিতে অবদান রাখতে পারে এমন কোনো বন্ধ নাক খুলতে সাহায্য করে থাকে। স্যালাইন ড্রপ ব্যবহার করতে প্রতিটি নাসারন্ধ্রে কয়েক ফোঁটা রাখুন এবং তারপরে অতিরিক্ত শ্লেষ্মা সরাতে একটি বাল্ব সিরিঞ্জ ব্যবহার করুন। আপনার শিশুর বুকে এবং পিঠে মৃদু ঘষে মালিশ করাও তাদের কাশি উপশম করতে সাহায্য করতে পারে। আপনি একটি শিশুর জন্য নিরাপদ বুকে ঘষা ব্যবহার করতে পারেন বা আপনার হাতের তালুর মধ্যে কিছু নারকেল তেল বা জলপাই তেল গরম করতে পারেন। আপনার শিশুর বুকে এবং পিঠে আলতোভাবে তেল মালিশ করুন, খুব বেশি চাপ না দেওয়ার জন্য সতর্ক থাকুন। সবশেষে এটা মনে রাখা গুরুত্বপূর্ণ যে যদি আপনার শিশুর শুকনো কাশি দীর্ঘ সময়ের জন্য চলতে থাকে বা সময়ের সাথে সাথে আরও খারাপ হয়, তাহলে আপনার শিশু বিশেষজ্ঞের সাথে পরামর্শ করা অপরিহার্য। তারা কাশির অন্তর্নিহিত কারণ নির্ধারণে সাহায্য করতে পারে এবং চিকিৎসার সবচেয়ে উপযুক্ত কোর্সের সুপারিশ করতে পারে। আমি আশা করি এই ঘরোয়া প্রতিকারগুলি আপনার শিশুর শুকনো কাশি থেকে মুক্তি দেবে এবং আপনার উভয়েরই ভালো ঘুম হবে। আপনার শিশুর স্বাস্থ্য সম্পর্কে আপনার উদ্বেগ থাকলে সর্বদা আপনার শিশু বিশেষজ্ঞের সাথে পরামর্শ করতে ভুলবেন না।
এই ভিডিওতে আমার সাথে যোগ দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ এবং আমি আপনার এবং আপনার শিশুর মঙ্গল কামনা করি। ভালো থাকুন এবং ভালোভাবে যত্ন নিন আপনার সন্তানের। এই টপিকের বিষয়ে আপনার যদি কোনো জিজ্ঞাসা থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানান বা মেইল করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। আমাদের সাথে যুক্ত থাকার জন্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।